হ্যালো গাইস, ওয়েলকাম টু চ্যানেল। নমস্কার বন্ধুগণ, আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তোমাদের বাড়িতে যদি কারোর ভাত বেশি যদি বাঁচে তাহলে আপনারা ফেলে দেন। আমি এই ভাতটাকে নিয়ে একটা নতুন পদ্ধতিতে পাঁপড় বানাবো, ভাতের পাঁপড়। প্রথমে ভাত বাঁচলে ভাতটাকে জল দিয়ে রাখবেন, তারপরে এটাকে জল একটু হালকা গরম করে নেবেন। হালকা গরম করে নেওয়ার পরে মিক্সিতে হালকা গরম করে নিয়েছি। নেওয়ার পরে আমি হাতেই তুলছি। মিক্সি ওইটা আমরা ভালো করে স্মুথের মতন পিষে নেব। গোটা গোটা না যেন থাকে, গোটা গোটা থাকলে অতটা ভালো হবে না। মিক্সিতে পেষা হয়ে গেছে, ঢেলে নিয়েছি। বন্ধুরা, বেশি পাতলা হবে না, বেশি গাঢ় হবে না। এর মধ্যে কিছুটা নুন দিলাম, একটু কালো জিরে দেবেন, একটু জোয়ান দেবে, একটু খাবার সোডা দেবে, আর ঝালের গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম স্বাদ মতোই দেবেন। এটাকে মিক্স করে নেবেন। বারবার বলছি, বেশি পাতলা করবেন না, বেশি গাঢ় করবেন না, মিডিয়াম থাকবে। এবার আমি ছাদে নিয়ে যাব। আপনারা থালার মধ্যেও দিতে পারেন, প্লাস্টিকের মধ্যে দিতে পারেন। এটা ছাদের মধ্যে দিয়ে 2 দিন ধরে শুকনো হবে। তারপর শুকনো হয়ে গেলে আপনারা তেলের মধ্যে ভেজে খাবেন, কত সুন্দর খেতে, মুচমুচে। এখন চলে এসেছি ছাদে। একটা এরকম প্লাস্টিক নেবেন। এখন একটু দেরি হয়ে গেছে, প্রচণ্ড ছাদে রোদ এসে গেছে, আর এই আপনাদের সামনে দেখাচ্ছি। একটা সাইড করে করে দেবেন, দিয়ে এরকমভাবে গোল করে দেবেন। এটা 2 থেকে 3 দিন শুকিয়ে যাবে। আপনাদের যদি ভালো লাগে বন্ধুগণ, একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা, আমি পাঁপড় শুকনো করেছি, সে এখন তুলে নিয়ে এসেছি। দেখুন, শুকনো হয়ে যেতে আমরা ঘরে নিয়ে এসেছি। কি সুন্দর পাঁপড়টা দেখুন। এরকম পাঁপড় আপনারা ঘরে সহজ পদ্ধতিতে বানিয়ে নেবেন। বাই বাই।